আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দারুণ একটা অ্যাপস শেয়ার করব। তো এই অ্যাপসের দ্বারাই আপনারা যখন একটি ভিডিও ক্রিয়েট করেন কিংবা ভিডিও ব্লগ ইন করেন, ফেসবুক হোক, ইউটিউব হোক, টিকটক হোক, যেখানকারই ভিডিও বানান, তো আপনারা যখন ভয়েস ওভার করেন সেখানে প্রচুর পরিমাণ নয়েজ আসে। তো নয়েজটি কিভাবে রিমুভ করবেন আজকে আপনাদেরকে সেই একটি অ্যাপস শেয়ার করব। এই অ্যাপসের দ্বারাই আপনারা খুব সহজেই নয়েজটি রিমুভ করতে পারবেন। তো দেখেন, আমি যে অ্যাপসটা আজকে আপনাদেরকে সাজেস্ট করব, এই অ্যাপসটি দিয়ে আপনারা 100% নয়েজ রিমুভ করতে পারবেন। আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন, মোবাইল স্ক্রিনে আপনারা প্লে স্টোর থেকেও নামাতে পারবেন। অ্যাপসের লিঙ্কটি আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকেও নামাতে পারবেন। তো আমি অ্যাপসে প্রবেশ করলাম। ভিডিও নয়েজ ক্লিনার, এটা আপনারা প্লে স্টোর থেকেও নামাতে পারবেন। প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটি মিডিয়া ওপেন করব। তো মিডিয়াতে আসলাম। তো দেখেন, এটাই অনেক নয়েজ। নয়েজটি কিভাবে রিমুভ করব দেখেন, এখানটার নয়েজ। আল্লাহু আল্লাহু তো শুনতে পারছেন এখানে প্রচুর পরিমাণ নয়েজ। তো এবার আমি এই যে প্লে ক্লিন, এটাতে ট্যাপ করব। তো আপনারা অ্যাড দেখে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দেওয়ার পরে আপনার সেই নয়েজটি রিমুভ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ নয়েজ ছিল, সেখান থেকে নয়েজটা রিমুভ হয়ে গেছে। তো এবার আমি অরিজিনালটা প্লে করব। আল্লাহু আল্লাহু তুমি জানলে এটার জানালো নয়েজ দেখুন। আর আল্লাহু এটার নয়েজ একদম কম। জানলে জানালো শেষ করা তো তো এইভাবে তুমি জানলে তো এইভাবে আপনারা তো এইভাবে আপনারা নয়েজ রিমুভ করবেন। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।